হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর টপিকটি হলো আপনি আপনার পাখিকে, পোষা পাখিকে কেন পালং শাক খেতে দেবেন। তো চলুন শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর অলরেডি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, বাজার থেকে পালং শাক কিনে নিয়ে এসে কিন্তু সরাসরি পাখিকে খেতে দিলে চলবে না। কারণ বাজারে যে সমস্ত পালং শাক আমরা পাই, ওই সমস্ত পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণ কীটনাশক পদার্থ স্প্রে করা থাকে। তো সেই সমস্ত কীটনাশক পদার্থ যদি পাখি খেয়ে ফেলে তো পাখি অসুস্থ হয়ে পড়তে পারে। সেই জন্য আপনাকে প্রথমেই বাড়িতে নিয়ে এসে ওটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে ভালো করে। তো সেই পালং শাকগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আপনাকে একটু হালকা শুকিয়ে নিতে হবে রোদে, বা জলটা ভালো করে ঝেড়ে নিতে হবে। তারপর আপনি আপনার পাখিকে সেই পালং শাকগুলো খেতে দিতে পারেন। তো দেখে নিন কীভাবে আপনাকে বাজার থেকে পালং শাক কিনে নিয়ে এসে জলের মধ্যে ধুয়ে আপনাকে সেটা কিভাবে পাখির সামনে প্লেস করতে হবে সেটা দেখে নিন ভালো করে। তো ফ্রেন্ডস, পালং শাক পাখিকে কেন খেতে দেবো, এর পেছনে উপকারিতা কী আছে, তো এই ভিডিওটিতে এই নিয়ে আলোচনা করব। পালং শাকের পাতা বদ্রি পাখির জন্য খুবই উপকারী। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণ আয়রন থাকে। লক্ষ্য করলে দেখবেন কিছু কিছু পাখির খুব বেশি পরিমাণ পালক পড়তে থাকে। এর কারণ হলো আয়রনের ঘাটতি। আর এই আয়রনের পরিমাণ শরীরে কমে গেলে পাখির পালক সহজেই ভেঙে যায়, পড়ে যায়। দ্বিতীয়ত, পাখিকে পালং শাক সপ্তাহে 2 দিন দিন। পালং শাকের মধ্যে ভিটামিন এ, ভিটামিন কে, ভিটামিন সি, ভিটামিন বি2, ভিটামিন বি6, ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, কপার, ওমেগা3 ফ্যাটি অ্যাসিড, প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, আরও অনেক কিছু থাকে। সব থেকে ভালো জিনিস হলো যে পালং শাকের মধ্যে 0 পরিমাণ ফ্যাট থাকে। আর পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য পাখির যে সমস্ত ভাইরাল ব্যাকটেরিয়াল যে সমস্ত ডিজিজ হয় তার হাত থেকে প্রোটেক্ট করে। পালং শাক পাখির চোখের জন্য খুবই উপকারী, কারণ পালং শাকের মধ্যে থাকা ভিটামিন এ পাখির চোখকে খুব ভালো রাখতে সাহায্য করে। শীতকালে তো অবশ্যই পাখিকে পালং শাক দেওয়া উচিত, বিশেষ করে বদ্রি পাখির জন্য তো খুবই উপকারী পালং শাক। আর এমনি সময় তো আপনি পালং শাক দিতে পারেন। এছাড়া আমি তো বলবো শীতকালে পাখিকে বেশি করে পালং শাক খাওয়ানো উচিত, আর এমনি সময় তো দিতে পারেন। এছাড়া পাখিকে আপনি নিয়মিত তুলসী পাতা, মাঝে মাঝে নিম পাতা, এগুলোও দিতে পারেন। তো শুধুমাত্র একটা জিনিস মনে রাখতে হবে আপনাকে, লুজ মোশন টাইমে পাখিকে কিন্তু পালং শাক দেওয়া চলবে না। কারণ এই সময় আপনি যদি লুজ মোশনের টাইমে আপনি পালং শাক দিয়ে ফেলেন, তো সেই ক্ষেত্রে লুজ মোশনের পরিমাণটা কিন্তু বেড়ে যেতে পারে, পাখি কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। সেই ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, যখন পাখির লুজ মোশন হয়েছে বা এই ধরনের কোনো সমস্যা চলছে, তখন কিন্তু পালং শাক দেওয়া যাবে না। তো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থেকে দ্য অ্যাবাউট বার্ড চ্যানেলটিতে নক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আমাকে জানান। আর নতুন ভিডিও নিয়ে আমি আবারও ফিরে আসবো। বাই বাই।